আমরা আজকে জানব প্রিবায়োটিক কি। তবে অনেক প্রশ্ন আছে যে আসলে প্রিবায়োটিক না প্রোবায়োটিক, কোনটি আসলে উপকারী এবং কোনটি আমাদের জন্য বা পাখির জন্য বেশি গুরুত্বপূর্ণ। চলুন তবে জেনে নেওয়া যাক প্রিবায়োটিক না প্রোবায়োটিক। প্রিবায়োটিক হলো অপাচ্য কার্বোহাইড্রেট যা আমাদের বন্ধুত্বপূর্ণ অন্ত্রে ব্যাকটেরিয়া খাদ্যের উৎস হিসাবে ব্যবহার করে, যেখানে প্রোবায়োটিক হলো বন্ধুত্বপূর্ণ ব্যাকটেরিয়া। লোকেরা আরও জিজ্ঞাসা করে যে আপনি একই সময়ে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক গ্রহণ করতে পারেন কিনা। আপনার প্রয়োজন এবং প্রয়োজনীয়তা অনুসারে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকগুলি মিশ্রিত করে সেবন করতে পারেন। কিছু লোক সাপ্লিমেন্ট পছন্দ করে যাতে উভয়ই থাকে, অন্যরা এক বা একটি গ্রহণ করতেই পছন্দ করে। আসুন আমরা প্রিবায়োটিক কী সেটা বুঝি। প্রিবায়োটিকগুলি হজমযোগ্য প্রাকৃতিক ফাইবার, সাধারণত কার্বোহাইড্রেট এর প্রকার। মানবদেহে এই ফাইবারগুলিকে ভেঙে ফেলতে পারে না, তাই তারা সামান্য কোনো ক্যালোরিফিক মান প্রদান করে না, যদিও আমরা সেগুলি হজম করতে পারি না। আমাদের অন্ত্রের মাইক্রোবায়ে থাকা উপকারী জীবাণুগুলি প্রিবায়োটিক ফাইবার খেতে পছন্দ করে, এজন্য আমাদের প্রিবায়োটিক প্রয়োজন। এবার আসুন আমরা জানি প্রিবায়োটিকের স্বাস্থ্য উপকারিতা কী কী। আমরা আশ্বস্ত হচ্ছি যে প্রিবায়োটিকগুলো আমাদের ভালো অন্ত্রের ব্যাকটেরিয়াকে সমর্থন করতে সাহায্য করে, তাই তো? কিন্তু প্রিবায়োটিকগুলি আরও কী করে? সবচেয়ে সাধারণ সুবিধাগুলির মধ্যে একটি হলো প্রিবায়োটিকগুলো আপনাকে মল ত্যাগ করতে সাহায্য করে। উল্লেখিত হিসাবে এটি নিয়মানিতা উন্নত করতে অন্ত্রের উদ্দীপিত করে SCFA এর ইতিবাচক প্রভাবের কারণে। কিন্তু প্রিবায়োটিকের সুবিধাগুলি কেবলমাত্র SCFA উৎপাদনের চেয়েও বেশি। প্রকৃতপক্ষে প্রিবায়োটিকের সম্পর্কগুলো নিম্নলিখিত সমস্ত স্বাস্থ্যের অবস্থার উন্নতির সাথে ইতিবাচকভাবে যুক্ত হয়েছে। আমরা যে উপকারটা পাই সেটা কিসের? অন্ত্রের স্বাস্থ্যের, কোষ্ঠকাঠিন্য, ইমিউন সাপোর্ট, ভালো ঘুম, অটিজম, বিপাকীয় স্বাস্থ্য, খনিজ শোষণ, ত্বকের স্বাস্থ্য ঠিক রাখা এবং ওজন হ্রাস করার ক্ষেত্রে। ওজন কমানোর জন্য প্রিবায়োটিকের প্রতি অনেক আগ্রহ রয়েছে এবং বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণায় আশাব্যঞ্জক ফলাফল পাওয়া গেছে। এই ধরনের একটি গবেষণায় 15 থেকে 45 অতিরিক্ত ওজন এবং স্থূল শিশু জড়িত। তাদের হয় প্রিবায়োটিক ফাইবার, ইমিউলিন বা প্ল্যাসিবো 16 সপ্তাহের জন্য দিনে একবার দেওয়া হয় সাপ্লিমেন্ট আকারে। অর্থাৎ প্রিবায়োটিক অ্যাকচুয়ালি আমরা যদি ধরতে চাই তাহলে এটি উন্নত মানের ফাইবার। ফাইবার মানে হচ্ছে আপনাকে বাড়তে সাহায্য করা। সেই ক্ষেত্রে পাখি কিংবা মানুষের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে ফাইবার অতি গুরুত্বপূর্ণ একটি উপাদান। চলুন আমরা জানি কোন খাবারে প্রিবায়োটিক থাকে। প্রিবায়োটিক ফাইবার সম্পূর্ণ প্রাকৃতিক এবং ফল, শাকসবজি, গোটা শস্য এবং মটরশুঁটি সহ অনেক খাদ্য তালিকায় পাওয়া যায়। উচ্চ প্রোবায়োটিক খাবারের উদাহরণগুলি রসুন, কলা, পেঁয়াজ, মটরের ডাল, মসুর ডাল, ওটস, এগুলাতে প্রিবায়োটিক পাওয়া যায়। প্রিবায়োটিক খাবারের কম পরিচিতি উদাহরণ রয়েছে কাঁচা, তারপরে আমরা অ্যাপেল সাইড ভিনেগারে পেতে পারি,
যেটা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকেই অ্যাপেল সিড ভিনেগার প্রোভাইড করার জন্য বলে থাকে। গবেষণায় দেখা গেছে অন্যান্য পুষ্টির জন্য একটি প্রিবায়োটিক ভূমিকাও তুলে ধরার যদি আমরা ধরতে চাই তাহলে আমরা দেখতে পাবো প্রোবায়োটিকে অ্যান্টি অক্সিডেন্ট এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যেটা তৈলাক্ত মাছে পাওয়া যায়। আর এগুলা অবশ্যই